आमी आनंद सर और तुम्हारा देखो एबीएम एडुकेशन स्टूडेंट एकमात्र भरोसा चैनल माध्यम तुम्हारा निश्चित उपकार पा और तुम्हारा जो मन हे तुम चैनल माध्यम उपकृत हो तो अवश्य चैनल के सबसक्राइब कर लाइक करते बोलो ना। आज हमें ये भिडियोते उच्च माध्यमिक कर्मजोग तो कर्मजोग जो पद्यांशा रही है तरह सप्तम एवं अष्टम श्लोक लाइन धरे धरे शब्दार्थ सह आलोचना करब एकदम प्रथम के शेष पर्त देखो देखो तुम्हारे मुखस्थ जल हो जाए तो प्रचंड धैर्य धरे एकदम प्रथम থেকে শেষ পর্যন্ত দেখো তো চলো দেখি আজকের ভিডিও তো দেখো সাত নম্বর শ্লোক কর্মণৈব হি সং সিদ্ধিম আস্থিতা জনকাতয়ো লোক সংগ্রহম এব অপি সম্পশ্যন কর্তুম অহর্ষি তাহলে দেখো প্রথম আছে কর্মণৈব কর্ম না এব তার মানে কি কর্মে দ্বারাই তারপর দেখো হি হি মানে যেহেতু जनकादय शेषे देखो रही है जनकादय मान जनक प्रभृति राजारा सम सिद्धिम आस्थिता तेल सम सिद्धिम मान कि पूर्ण सिद्धि और आस्थिता मान लाभ कर तरपे देखो क्या लोक संग्रहम एव ओपी तेल लोक संग्रहम एव ओपी मान लोक कल्याण जन्ई सम्पश्यन दृष्टि रेखे तोमार तेल तोमार देखो करतुम करतुम मान हे कर्म अहर्षि माने करा उचित तो देखो एखान किन्तु आमरा प्रत्येकटा शब्देर अर्थ माने शब्दार्थ बुझलाम एबार देखो अनुवाद जा प्रथमटा होच्छे कि कर्मण्यैव हि सं सिद्धिम आस्थिता जनकादयो जनक प्रभृति राजारा कर्मेर द्वारा ताहले जेहेतु जनक प्रभृति राजारा कर्मेर द्वारा पूर्ण सिद्धि लाभ करेछिलेन लोक संग्रहम एव ओपि सम्पश्यन कर्तुम अहर्षि তাই মানুষের বিপথগামী প্রবৃত্তিকে বাধা দেওয়ার দিকেও দৃষ্টি রেখে তোমার কর্ম করা উচিত তাহলে তোমার কি করে কর্ম করা উচিত লোক কল্যাণের জন্যই তোমার কর্ম করা উচিত তাহলে সৃষ্টি রক্ষার দিকে তোমাকে সৃষ্টি রক্ষার দিকে তাকাতে হবে সেই দিকে তাকিয়ে তোমাকে কিন্তু কি করতে হবে তোমাকে কর্ম করে যেতে হবে তো এটাই শ্রীকৃষ্ণ অর্জুনকে বলল এখান থেকে দেখো এবার যে সমস্ত কারক আমরা পাবো তো প্রথমে আমরা কারক দেখব তারপর সমাস তো দেখো কারক কি কি রয়েছে जनकादय आस्थिता प्रति पदे प्रातिपदिकार्थे प्रथमा ये दुटोते ही तुम्हारे जनकादय कारक विभक्ति निर्णय करो तुम्हारा लिखो प्रति पदे प्रातिपदिकार्थे प्रथमा तारपर देखो कर्मना कर्मना हे करणे तृतीया संसिद्धिम लोक संग्रहम प्रति पदे कर्मे तृतीया तेल ये कारक तुम्हारे ये सात नम्बर थे जे जतगुलो कारक छिल प्रचंड गुरुत्वपूर्ण जो कारकगुलो सेगुलो किन्तु तुम्हारे सब आलोचना कर दिलाम तो भिडियो भाव लगले अवश्य एक लाइक कर दिओ ये देखो हमें तुम्हारे क्योंकि प्रथम द्वितीय तृतीय पार्ट करी ये हे चतुर्थ पार्ट तेल तुम्हारा क्योंकि से ही पार्टो देखे नियो तेल देखो तुम्हारे यो बुझते तो असुविधा है ना और खूब सहजे तुम्हारा क्योंकि जो एम सी क्यू एसि क्यू कारक विभक्ति खूब सहजे करते तो देखो एर ही समास रही है समासगुलो देखो देखो समास प्रथम हे जनकादय जनकादय क्या जनक आदि जेशम ते बहुप्रीहि और हे सम सिद्धिम सम सिद्धि प्रादि तत्पुरुष तरह देखो लोक संग्रहम लोकानाम लोकस्य संग्रह तुम लोकानाम संग्रह बोलते पर लोकस्य संग्रह बोलते पर षष्ठी तत्पुरुष है तेल ये छो तीनटे तुम्हारे समास तो समासगुलो आलोचना कर लरपे अवश्य आठ नम्बर देखो तो सात नम्बर और आठ नम्बर प्रत्येक भिडियोते हमें दुटो कर श्लोक आलोचना करी तर कारक समास शब्दार्थ तुम्हारे एकदम अनुवाद सह लाइन धरे धरे आलोचना करी और यखान मध्य तुम्हारे कोथाओ जो बुझते को असुविधा है अवश्य तुम्हारा कमेंटे लिखे हमें क्योंकि तरह उत्तर तुम्हारे देव तो प्रथम सप्तम श्लोक हमार आलोचना करा गल सप्तम श्लोके समास कारक शब्दार्थ सह एकदम लाइन धरे धरे आलोचना कर लम एबारे जो आलोचना करब से हे अष्टम जो श्लोक বা অষ্টম যে স্তোত্র সেটা আলোচনা করব তো চলো দেখি অষ্টম স্তোত্র যদ যদ আচারতি শ্রেষ্ঠ তদ তদ এব ইতর জন স যদ প্রমাণম করুতে লোক তদ অনুবর্ততে তাহলে দেখো প্রথম হচ্ছে কি শ্রেষ্ঠ মানে কি শ্রেষ্ঠ মানে শ্রেষ্ঠ যে ব্যক্তি আমাদের জন মানে হচ্ছে ব্যক্তি তাহলে শ্রেষ্ঠ ব্যক্তি যদ যদ যা যা শ্রেষ্ঠ ব্যক্তি যে যে আচরণ আচরয়তি আচরণ করেন বা যেইভাবে জীবন যাপন করেন ইতর মানে অন্য বা সাধারণ যে ব্যক্তি রয়েছে তত তত এব সেগুলোই বা তাহাই স তিনি যত যে প্রমাণম আদর্শ কুরুতে সৃষ্টি করেন
লোকো লোকে তদ অনুবর্ততে অনুসরণ করেন। তাহলে দেখো শ্রেষ্ঠজনা যেই যেই আচরণ করেন তাদের ইতরজনা সেই সেই আচরণ করে। তো দেখো অনুবাদটা দেখে নেয় এবার। দেখো শ্রেষ্ঠ ব্যক্তি যা যা আচরণ করেন অন্য সাধারণ ব্যক্তি সেগুলোই আচরণ করেন। মানে শ্রেষ্ঠ ব্যক্তিরা যেইভাবে জীবনযাপন করেন, যেইভাবে দিন অতি দিন দিন যাপন করেন, ঠিক সাধারণ ব্যক্তিরা সেইভাবেই দিন যাপন করেন। তিনি যে আদর্শ সৃষ্টি করেন লোকে সেটি অনুসরণ করেন। তাহলে আমরা জানি সবাই যে মহান ব্যক্তিরা যেইভাবে জীবনযাপন করতে চায় আমরা সাধারণ মানুষ কিন্তু সেইভাবেই জীবনযাপন করতে চাই, এই হচ্ছে এর মানে। তো দেখো সপ্তম এবং অষ্টম দুটোই কিন্তু আমার একদম পুরো শব্দ ধরে ধরে কিন্তু মানে বলা হয়ে গেল। এইবার দেখো এখান থেকে আমাদের এইটা থেকে সমাস নেই, তো শুধু কারক রয়েছে। তো অবশ্যই আমি কারকটা তোমাদের সঙ্গে আলোচনা করব। তাহলেই দেখো আজকে আমাদের কিন্তু পুরো আলোচনা হয়ে যাবে। আর তোমাদের কোথাও বুঝতে অসুবিধা হলে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে লিখবে। তো দেখো কারকগুলো, দেখো কারক হচ্ছে কি শ্রেষ্ঠ জন ইতর স লোক। দেখো সবে রয়েছে কি আমাদের প্রতিপদে প্রাতিপদিকার্থে প্রথমা, তাহলে সবের মধ্যে বিসর্গ রয়েছে। তাহলে বিসর্গ দেখেই তোমরা কিন্তু বুঝে যাবে এটা প্রথমা। যেমন নর, নর শব্দের প্রথমার এক বচনে কি আছে বিসর্গ আছে, তা সেই প্রতিপদে প্রাতিপদিকার্থে প্রথমা হয়ে গেল এই সবগুলোই। যদি বলে ইতরের কারক বিভক্তি করো তো ইতর হচ্ছে প্রতিপদে প্রাতিপদিকার প্রথমা। তারপর দেখো যত তত প্রমাণম, এটা প্রতিপদে কর্মে তৃতীয়া। তাহলে দেখো কারক বিভক্তি কিন্তু আলোচনা করা হয়ে গেলো। এইবার তোমাদেরকে এখান থেকে যদি কোনো রকম কারক বিভক্তি সমাস বা MCQ SCQ জিজ্ঞেস করে তোমরা কিন্তু খুব সহজেই উত্তর দিতে পারবে। আর আমি তো অবশ্যই তোমাদেরকে টেস্টের আগে একদম পুরো টেস্ট পেপার নিয়ে আলোচনা করবো, তো অবশ্যই সেই ভিডিওগুলো দেখবে। তো আমাদের কিন্তু আলোচনা এখানে শেষ হয়ে গেল, আজকের ভিডিও এখানে শেষ হলো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে লিখবে, আর ভিডিওটা যদি তোমার গুরুত্বপূর্ণ বলেছে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। তোমাদের যত সোশ্যাল মিডিয়া গ্রুপ আছে ফেসবুক ইনস্টাগ্রাম সমস্ত কিছুতে তোমরা কি এটাকে শেয়ার করে দাও, কারণ আমাদের লক্ষ্যই হচ্ছে যেন প্রত্যেকটা ছাত্রর কাছে এই ভিডিওটা পৌঁছে যায়। তাই তোমরা অবশ্যই শেয়ার করে দিও। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, দেখা হবে খুব শীঘ্রই তোমাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো সুস্থ থেকো, দেখা হচ্ছে খুব শীঘ্রই। টাটা বাই।